কথা শুনলি নে, এই শালা কোনোদিন 2 টাকা খরচ করে কোনো মানুষের খাওয়াইছে না তালি তুই কেন আমার খালি খালি এত টাকা খরচ করে একটা কেক কিনালি? এই টাকা দিয়ে আমি গোশ কিনে খেতে পারতাম না? হ্যাঁ ভাইয়া, তোমার কথা সময় শোনা উচিত ছিল। একটা ফালতু লোকের পিছনে এত টাকা খরচ করেছি, বেয়াদব লোক কোথাকার। কাকার তুই যদি কাকা না হতিস নে, তোর এমন মার মারতাম এই কেকের টাকা আমি উঠেই ছাড়তাম।